হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল মিটন ব্লগস। আজ আমরা চলে এসেছি হলুদ সিদ্ধ করার জন্য যে লাকড়ি ব্যবহার করা হয় ওই লাকড়ি কাটার জন্য আমরা আসছি যে। আর লাকড়িগুলো কাটাকাটি করতেছে হচ্ছে আমার একটা বড় ভাই, দেখেন। আমার ভাইয়ের ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। পরিশ্রমী হন, ধৈর্য ধরুন, সবাই ইনকাম করুন, একদিন ঠিক সফলতা চলে আসবে গাইস। বাবু বাবু, এসো না।